ও মাই গড, ভাই রে ভাই, আপনারা কি দেখেছেন? একটা সাপ আরেকটা আস্ত সাপকে জ্যান্ত গিলে খাচ্ছে। এই হলুদ কালো ডোরাকোটা সাপটা হলো শঙ্খিনী বা বন্ডেড ক্র্যাক। দেখুন কালো সাপটা বাঁচার জন্য কত চেষ্টা করছে, কিন্তু শঙ্খিনীর বিষের কাছে সে পাত্তাই পাচ্ছে না। শঙ্খিনী সাপ মূলত অন্য সাপদের খেয়ে বেঁচে থাকে। এটাকে ইংরেজিতে বলে কান্নিবালিজম। কি ভয়ানক দৃশ্য! আস্তে আস্তে পুরো শরীরটাই মুখের ভেতর ঢুকিয়ে নিচ্ছে। সাপের চোয়াল বা জ কতটা ফ্লেক্সিবল হলে নিজের সমান সাইজের একটা প্রাণীকে এভাবে গিলতে পারে।